এভরিওয়ান আসসালামু আলাইকুম। ফিরে এসেছি ফাতেমা টয় টিভি থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি বেশ কিছু টয়েস খুঁজবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেব। এখানে একটা কালেক্টিং বাস্কেট পড়ে আছে, তো চলো এটাকে আমরা নিয়ে যাই এবং আমাদের ভিকেলগুলা খুঁজতে থাকি। ওয়াও গাইস, দেখো এখানে একটা ভিকেল আছে, তো এটাকে আমরা নিয়ে নিচ্ছি। ওয়াও গাইস, দেখো কি চমৎকার একটা হেলিকপ্টার, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশন, সুন্দর একটা হেলিকপ্টার। হু বন্ধুরা, তো এটাকে আমরা কালেক্ট করে নিচ্ছি, কালেক্টিং বক্সে রেখে দিচ্ছি। তো আমরা পরবর্তী কী আছে সেটা দেখতে থাকি। ওয়াও গাইস, দেখো এখানে একটা ট্রাক পড়ে আছে দেখা যাচ্ছে, তো এটা একটা ড্রাম ট্রাক, রেড কালার। তো এখানে একটা বেলচা আছে, একটা ঝুড়ি আছে মাটি ভর্তি। তো বন্ধুরা, এটাকে আমরা কালেক্ট করে ফেলি। এটা একটা কনস্ট্রাকশন কার, 6 হুইলারের একটা পাওয়ারফুল কার এটা। তো এটাকেও আমরা নিয়ে নিচ্ছি কালেক্টিং বাক্সে। তো আমরা নেক্সট কি আছে সেটা খুঁজতে থাকি। নেক্সট তো বন্ধুরা, ওখানে রেড কালারের কিছু একটা দেখা যাচ্ছে। ওয়াও গাইস, দেখো এটা একটা স্পোর্ট মোটর বাইক, রেড কালার। বন্ধুরা দেখো এটার ডিজাইনটা, এটার স্টিকারগুলা কত অ্যাট্রাকটিভ করেছে। তো বন্ধুরা, এটাকেও আমরা কালেক্টিং বক্সে রেখে দিচ্ছি। আমরা পরবর্তী কি আছে সেটা দেখি। এখানে গ্রিন কালারের কি দেখা যাচ্ছে। ওয়াও গাইস, দেখো একটা টম ড্রাম, গ্রিন অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনটা খুবই জোস করেছে। তো বন্ধুরা, এটাকেও কালেক্টিং বক্সে রেখে দিচ্ছি। আমরা দেখি এরপরে আমাদের জন্য কি ওয়েট করছে বন্ধুরা। ওয়াও গাইস, দেখো বলতে বলতে আরও একটি ভিকেল আমরা পেয়ে গেছি, ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ট্রাক 6 হুইলারের। এটাও খুবই পাওয়ারফুল একটি টয়। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। নেক্সট কি আছে এখানে। ওয়াও গাইস, দেখো এটা একটা মাইক্রোবাস, পিঙ্ক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন, একটা সুন্দর মাইক্রোবাস, 4 হুইলারের একটা কার। এটা খুবই চমৎকার দেখতে, দেখো বন্ধুরা। তো এটাকেও আমরা কালেক্ট করে নিচ্ছি। দেন আমাদের জন্য কি ওয়েট করছে দেখি। ওয়াও গাইস, দেখো একটা হেলিকপ্টার ঝুলে আছে এখানে। তো বন্ধুরা, এটাকেও আমরা নিয়ে নিচ্ছি। তো এটা একটা স্মল হেলিকপ্টার, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশন। ওয়াও, কালার কম্বিনেশনটা খুবই অ্যাট্রাকটিভ। তো এটাকেও আমরা নিয়ে নিচ্ছি। এরপরে যেটা আছে, ওয়াও গাইস, দেখো পিঙ্ক কালারের একটা সুন্দর পুলিশ কার। দিস ইজ টয় ভিকেল, নাইস টয় ভিকেল। তো বন্ধুরা দেখো এটার উলগুলা দেখতে কতটা চমৎকার। তো এটাকেও আমি রেখে দিচ্ছি। এরপরে আমাদের জন্য কি ওয়েট করছে আমরা সেটা খুঁজতে থাকি। চলো আমাদের সাথেই থাকো ততক্ষণে। তো বন্ধুরা, আমরা আরও একটি ভিকেল মনে হচ্ছে পেয়ে গেছি। ওয়াও, এটা একটা রেসিং কার, ইয়েলো কালারের একটা রেসিং কার। তো বন্ধুরা দেখো এটার উইলগুলা কত দারুণ লাগছে, হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের। উলগুলা দেখতে অসম্ভব সুন্দর। তো এটাকেও আমরা কালেক্ট করছি। তো গাইজ, আমরা নেক্সট কি আছে দেখি। ওয়াও গাইজ, দেখো এখানে একটা বেবি সাইকেল। ওয়াও, গ্রিন অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের সুন্দর একটা বেবি সাইকেল। তো এটাকেও আমি কালেক্টিং বক্সে রেখে দিচ্ছি। আমাদের জন্য নেট কি ওয়েট করছে। ওয়াও, এটা একটা এক্সকেভেটর। তো বন্ধুরা, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের সুন্দর একটা এক্সকেভেটর কনস্ট্রাকশনের কাজে খুব বেশি ব্যবহার করা হয়। তো এটাকে আমরা রেখে দিচ্ছি আমাদের জন্য। আর নেক্সট কি ওয়েট করছে আমরা সেটা খুঁজতে থাকি। এখানে একটা ভিকেল আমরা পেয়ে গেছি। ওয়াও গাইস, দেখো একটা মিউজিক রেসিং কার,
অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন। হু বন্ধুরা কি দারুণ লাগছে দেখো, এটা আমার খুবই পছন্দের একটা টয়। আই হোপ তোমাদেরও পছন্দ হবে। তো এটাকেও আমরা কালেক্টিং বাক্সে রেখে দিচ্ছি। তো নেক্সট আর কি আছে সেটা আমরা খুঁজি। ওয়াও গাইস দেখো, একটা ডাবল ডেকার বাস, গ্রিন কালার। তো এটার মডেলটা, এটার স্টিকারগুলা অসম্ভব রিয়েলিস্টিক করেছে, অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এটাকেও আমরা আমাদের এই কালেক্টিং বাক্সে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এই ছিল আমাদের টোটাল কালেকশন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েলকাম করছি। আল্লাহ হাফিজ।